বেসুরো না বাজলে নতুন গান আসে না কণ্ঠে আমি তাই কলম ধরার আগে আকণ্ঠ পিঙ্কিকে পান করি আর মাতাল টাল পায়ে বিশ্বভ্রমণে বেরিয়ে পড়ি নেশা কাটলে যখন ফিরে আসি তখন ব্যাগ ভর্তি কবিতা প্রতিটি লেখার ঘরে পিঙ্কিকে প্রতিটি পিঙ্কির ঘরে লেখাকে নতুন করে তুলে এই টাল মাটাল যাত্রাপথ পিঙ্কিকে লেখাগুলি গভীর হয় যখন পিঙ্কিকে মনে করতে পারি না গানে গল্পে কবিতায় এই সময় ওকে হেঁটে যেতে দেখি রাস্তায় যখন ওর মুখশ্রী অতি সাধারণ ফ্যাকাশে হয়ে গেছে তখনই ওকে লেখাগুলি উজ্জ্বল হয়ে ওঠে হেঁটে যেতে যেতে পিঙ্কি একটি কাঠখোট্টা ছেলের হাত ধরে আমার চোখের সামনে দিয়েই পালিয়ে যায় পিঙ্কিকে লিখতে গিয়ে আমি তখন খুঁজে বেড়াই পিঙ্কির কুমারিত্বের মতো একটি শব্দ যার ভিতরে ঢুকতে গেলে গভীর শিশ্নের প্রজ্ঞা চাই পিঙ্কি ঠিক মৃত্যুর মতো মৃত্যু ঠিক সেই অন্ধকার কক্ষের রাজার মতো আমি ঠিক তার রানী প্রতিদিন পিঙ্কিকে ছুই প্রতিদিন পিঙ্কিকে চুমি প্রতিদিন পিঙ্কিকে সঙ্গম করি তবুও পিঙ্কিকে দেখিনি কোনো দিন সে যদি অন্ধকার থেকে বেরিয়ে এসে আমার সামনে এসে দাঁড়ায় চিনতে পারবো কেউ কে আলোর সমুদ্রে আমি তাই এক বিভ্রান্ত নাবিক প্রতিটি চেনা ও চেনা ঢেউয়ের স্পর্শে অতি সংবেদনশীল ফিঙ্কি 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 এই মুহূর্তেও আমি পিঙ্কির ছবি আঁকছি সাপের কামড় পায়ে রাত্রি জাগছি যেন কাল খুব না আসে এই জেগে থাকা এক জেদি জীবনের দিকে যে জীবনে পিঙ্কির বিচ্ছেদের এত আলো আছে যাকে আঁকতে আমাকে এক দিগন্তের অধিক বাঁচতে হবে অহংকারেই এই শতাব্দীর শেষ প্রতিষেধক এলোপ্যাথির নিয়মে রিমেডি তোমার এই অদ্ভুত উপেক্ষার সইতে পিঙ্কি আমি আরও একটু মাথা তুলে হাঁটব এভাবে হাঁটতে হাঁটতে একদিন জিরাফ হয়তো হব না হয়তো তবুও বহু যুগ পরে কোনো নৃতত্ত্ববিদ খুঁজে বেড়াবে মিসিং লিঙ্ক দুই শতাব্দীর মধ্যেখানে আমার ফসিল তার কাছে সাত রাজার সিন্ধুকের গোপন চাবিটি হবে হবে যদি আমি এক শতাব্দী তোমার উপেক্ষার সইতে এভাবেই মাথা তুলে হাঁটতে থাকি আমাকে গড়ে তোল নির্বিকল্প হাতুড়িতে ছেনিতে কোনো যন্ত্রণাই এই নির্মাণের কাছে বেশি নয় আমাকে রূপতাও আঘাতে আঘাতে আশ্চর্য রঙিয়ে নকশায় আমার কপালে লেখা পিঙ্কির নাম অনন্তকে যেন ছুঁতে পায় পিঙ্কি একটি মাল্টি পারপাসের নাম এই বজ্রপাতির ভিতর আমাদের আঠান্ন ডিগ্রি উষ্ণতার পুরুলিয়ার গির্ছে কিংবা শিলংয়ের সইতে পিঙ্কি আমার ভিতরে কর্মক্ষম সাপের কামড়ে অগ্নিকাণ্ডে খুঁটনি ছড়ে পিঙ্কি আমার ভিতরে একটি ক্রিয়াশীল বিধান একটি অমোঘ সত্যকে ভেঙে আমি রোজ নতুন সত্যের জন্ম দিয়ে চলি প্রতিদিন পিঙ্কি আরেকটি মৃত্যুর মতো উঠে আসে রোজ তাই একটি নতুন ভ্রান্তি অমোঘ সত্য হয়ে যায় একটি পিরামিড উপহার দিয়েছিলাম পিঙ্কিকে যা শতবর্ষ নয় সব বর্ষে টিকে থাকবে সে জীবন ছিল আমাদের গত জীবন আমি ইহ জীবনের কথা বলছি ইহ জীবন হলো আমাদের মর জীবন এ জীবনেও পিঙ্কি সেই পিরামিডে গত জীবনের সঙ্গীদের নিয়েই এলো এক রাতে জ্যোৎস্নায় স্থান হলো না বলে বাইরে বেরিয়ে না সে উপায় ছিল না আমার এ জীবনেও আমি তাই পিরামিডের বাইরে প্রতীক্ষায় থেকে শুনে যাচ্ছি পিঙ্কি রহস্যময় হাসি শীতকার এ জীবন যা গত জীবনের মতো একদিনে ফুরাবে না কোনো দিন একশো নবার স্মরণ করি পিঙ্কিকে পিঙ্কি নিজে জানে ওর একশো আট নাম একটিকে তাই আমি চব্বিশ ঘন্টা সহজেই নিজের কাছে রেখে দিতে পারি এই একশো ন নম্বর পিঙ্কি কোনো আমাকে কষ্ট দেয় না কোনোদিন আমাকে ফুলে অন্য কারো কথা মনে আনে না এই একশো ন নম্বর পিঙ্কি আমারও সুন্দর হস্তাক্ষরে লেখা কবিতাগুলো সুচারু হাতে অনুলিপি করে রাখে এই একশো ন নম্বর পিঙ্কি প্রতিদিন যখন চণ্ডীদাসে রাধা শুনে আমার কালো রঙের স্বপ্নে তার একশো নামের কথা বলে যায় একদিন পিঙ্কি একটি পাহাড়ের ছটনার নিচে ধ্যানে রত ছিল গোপনে আমি চুপি চুপি এগিয়ে আরও নিচে গিয়ে উঁকি মারলাম দেখি পিঙ্কির শরীরের পোশাক খুলে নিয়ে চলে গেছে নদী আর পিঙ্কি একটি গাছ হয়ে গেছে আশ্চর্য নগ্ন গাছ তাতে নক্ষত্রের মতো অসংখ্য ফুল ফুটেছে সদ্য পাখি হয়ে এসে বসেছে চাঁদ দিখল চুলের পল্লবে থেমে আছে রাত্রি সব দেখতে দেখতেই দেখি হঠাৎ একটি ফুল নক্ষত্র পতনের মতো নেমে আসছি নিচে। নামতে নামতে তার আলোই। আমি দেখে নিচ্ছিলাম পিঙ্কের অনাবৃত স্তন নাফি সেই ফুল সোজা নেমে ঢুকে গেল পিঙ্কির উন্মুক্ত জনিতে এইভাবে আরও একটি ফুল অনেক ফুল নামতে থাকল নিচে। তারপর অবাক অন্ধকার খিরে ধরল ওকে যখন চান্তিও ডুবে গেল চোরাউ গভীরে সে অন্ধকারের ভিতর পিঙ্কি এ যেতে লাগলো ধীরে ধীরে নিজের উন্মন জনির ভিতরে নিজেই ঠুকে মিলিয়ে যেতে লাগলো আমার পিঙ্কি আমি যখন দ্রুত ছুটে সেই পাহাড়ের নিচে পৌঁছালাম দেখি ছশনার জলে ধুয়ে যাচ্ছে পিঙ্কির পায়ের দাগ